প্রিয় দর্শক, কি মনে করতেছেন এটা কি টাকা? হ্যাঁ, আসলে এটা টাকা, 10 টাকা। এই টাকার পাগলে আমরা সবাই, শুধু 10 টাকা না, যে কোনো টাকার পাগল সবাই। তো এই টাকারই পাগল, এই যে দেখেন হাতে একটা চলে আসে টিয়া পাখি। দেখেন আশ্চর্য একটা বিষয়, ও আমাকে চিনে না, কিন্তু ও চিনে টাকাকে। এই টাকার কারণে ওর হাতে ছিল, ওর হাত থেকে আমার হাতে চলে গেছে। ভাই ভাই টাকাটা নিয়ে নেন তো। আচ্ছা, টাকাটাকে যে কোনোভাবে আমি ছাড়া নিয়ে গেছি। দেখেন ও টাকার পাগল হয়ে গেছে, ওর টাকার দিকে ছুটে যাবে। আচ্ছা, পরকাটা আছে নাকি? কি ছিঁড়ে ফেলছে? দেখেন এমন ভাবে কামড় দিয়েছে, 10টা টাকা ছিঁড়ে ফেলছে। ও টাকার পাগল আসলে। দেখেন আবার চলে যাবে। দেখেন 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 করতেছে আর কি, এখানে যাওয়ার জন্য। দেখেন চলে গেছে। আমি টাকাটা আমি নিয়ে গেলাম। এই যে টাকা, ওই পাখি ওই দিকে, আমার টাকা আমার হাতে। দেখেন ছিঁড়ে ফেলেছে, ফুটো করে ফেলেছে। এটা কিন্তু অপরাধ করছে পাখিটা। দেখেন আবার এসে টাকার কাছে চলে আসছে। আচ্ছা, টাকাটা নিয়ে কি করবি ভাই? তুই কি কিনা খাবি আমার বল, আমি তোর কিনা দেবো নি। ওই ফুটা গিয়ে ওর ফুটা জায়গায় ওই আবার ধরছে। দেখেন হ্যাঁ রে টাকা, এবার ছিঁড়ে ফেলাবো নাকি? টাকার পাগল না, ওই রাগ দেখাচ্ছে। টাকাটা নিয়ে যাবে তাই রাগ দেখাইতেছে। তো ছোটবেলায় কান্নাকাটি করতাম 2 টাকার লাগে, তখন তো দিত না। যখন 10 টাকা দিত তখন আর ওইটা ফেরত দিতাম না, তখন ওটা নিয়ে যেত, তখন ওটা লাগে কান্নাকাটি করতাম। তো এই যে দেখেন টাকাটা নিয়ে গেল, এখন খুব রাগে দেখাইতেছে। আমার এখানে ঝিমাইতেছে আর কি। দেখেন আপনি, টাকার পাগল মানুষ দেখছি, কিন্তু টিয়া পাখি যে টাকার পাগল এইটা দেখি নাই। কি অবস্থা, টাকা ছাড়বে না। কাগজ ধরলে কি কাগজে নিবে না? কাগজ ধরে না। টাকায়। ওই টাকাটা কিভাবে চিনলো ভাই? বলতে পারি না, আমার কাছে আসার পর থেকে টাকা। এই যে দেখেন টাকার পাগল ছাড়তেছে না, পুরো ফুটা করে ধরা হয়েছে। আমি শিওর ফুটা করে ফেলছে। না, ফুটা করে নেই এখন, মুট করে রাখছে না, ধরে রাখছে। হাই রে আল্লাহ, অনেক কষ্ট করে ছুটাইছে। দেখেন টাকাটারে, দেখেন আবার আসবে। আচ্ছা, পকেটে নাও তো টাকাটারে। এই যে দেখেন টাকাটা পকেটে নিল। তুই জায়গায় ধরছে এখন দেখেন, আচ্ছা দূরে নিয়ে আসো, দূরে নিয়ে আসো ওখান থেকে। ওইখান থেকে উড়াল দিয়ে আসুক, দেখি ও কেমন পাগল দেবো নি এখন। হ্যাঁ দূরে রাখো, দেখি কেমন পাগল সে। টাকার পাগল কিরকম আমি দেখবো আজকে। আপনারা দেখেন কিরকম টাকার পাগল। পর কি ঝান্ডি করে আছে? পরে ঝান্ডি করে আছে না, দেখেন আস্তে আস্তে এগোচ্ছে। দেখি পর ঝান্ডি করে আছে না, নয়তো বা উড়ে একদম অন্য দেশে চলে যাবো। এই দেখেন আবার কাছে চলে আসে। দেখেন হাই রে টাকা। আচ্ছা, 100 টাকার নোট চিনে? হ্যাঁ, 100 টাকার নোট নিবে? হ্যাঁ নিবে। আচ্ছা আছে, পকেটে আছে তোমার? না নাই। আচ্ছা, আমার পকেটে দিয়ে 100 টাকার নোট আছে। দেখি ও তো 10 টাকা চিনলো, দেখি 100 টাকা চিনে কিনা। ও টাকাটা নিয়ে নিচ্ছে। 100 টাকা দিলে কিন্তু দিয়া দিতে আচ্ছা, আমার এখানে শিওর দিয়া দিতে হবে। আচ্ছা, দেখা যাক কি হয়। আমার এখানে 100 টাকার নোট বের করছি, দেখি ও কি করে। দেখি এখানে আমি 100 টাকার নোট বের করছি, দেখি 100 টাকা চিনে কিনা। আমি কিন্তু ছোটবেলা আমি 2 টাকা নোটই চিনতাম, বাকি অন্য কোনো নোট চিনতাম না। এই ভাই, না ভাই এটা দামি নোট ভাই, এটা তো আমার নোটটা নরম ছিল, কারণ ছিঁড়া ফেলবে। 100 টাকার নোট যেহেতু 10 টাকা, ওইটা কম্প্রোমাইজ করা যায়। ও টাকাটা খুঁজতেছে। আচ্ছা, কাগজ দিলে কি কাগজ চিনবে? আচ্ছা, এখানে একটা কাগজ পাইছি, দেখি কাগজটা চিনে কিনা। আমার হাতে একটা কাগজ। ভাই টাকাটা একটু সরাই নাও, আমার হাতে একটা কাগজ দেখি। ও ভাই, ভাই রে ভাই, কাগজের দিকে কোনো চোখই নাই, ও আমার চিনতেছে না কাগজ। আচ্ছা দেখি টাকাটা লই। এই জানেন টাকা। এই দেখো দেখো দেখ কি অবস্থা, আসার জন্য কি অবস্থা করতেছে, কিন্তু উড়ালতে পারে না। এই যে চলে আসছে, এই রে টাকার পাগল। আসলে এটা একটা ম্যাজিক কিন্তু ভাই, মিরপুর 1 নম্বর হাটের মধ্যে। আচ্ছা, এটা কি কথা বলে? কথা বলে, প্লাস এটা গেট খোলা, নিজে নিজে গেট খোলা, নিজে নিজে বের ও হয়। ভাই কি শুনলাম, মানে এই যে খাঁচার ভিতরে থাকে, ও নিজে নিজে মুখ দিয়ে উঠাইবো, আবার নিজে নিজে বের হয়ে যাবে, আবার নিজে নিজে ঢুকতে পারবে। আসলে এগুলো একটু খুবই সুপার টেম বলা হয় থাকে এই পাখিগুলা। ভাই এটা কি বিক্রি করার জন্য আনছেন? এটা বিক্রি করার জন্য না, যদি কেউ যদি নেয় তাহলে আলোচনার সাপেক্ষে দামটা একটু বেশি। আচ্ছা, মানে আসলে নিয়ে আসতে দেখানোর জন্য। যদি কেউ নিতে চান তো বুঝতে পারতেছেন কেমন দাম হইতে পারে। তো দামটা তো ভাই বলতেছে না, যদি কেউ ওরকম মূল্য দিয়ে নিতে পারে তো ভাইয়ের কাছে আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার একটা পাখি আমার দেখলাম। সে দেখার মধ্যে মানুষ যেমন টাকার পাগল থাকে, এই পাখিটাও সে টাকার পাগল। আচ্ছা, ওই টাকাটা দিয়ে করবে কি? খালি মুখেই ধরে রাখবে, শুধু মুখে? আচ্ছা আচ্ছা, নিয়ে নাও, হাতে নিয়ে নাও। কাজে চলে আসছে। ও টাকা যেদিক যাবে সেদিকেও থাকবে। ওকে কাগজ হাতলাম, মানে কাগজ দেখালাম, কাগজ চিনে না ও। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন যদি কেউ নিতে চায়। 016 35 4117 16। ভাই লোকেশনটা কোথায় আপনার? আমার লোকেশন হচ্ছে ঢাকা শ্যামলী। আচ্ছা, যদি কেউ পাখিটা নিতে চান ভাইয়ের লোকেশনে এসে পাখিটা নিতে পারবেন।